শক্তিশালী তুষার ঝড়ের কবলে যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল দুর্যোগের মুখোমুখি কমপক্ষে ৬ কোটি মানুষ। এখন পর্যন্ত মারা গেছেন ৩ জন। দেশটির জাতীয় আবহাওয়া অফিসের বিবৃতি অনুসারে কলোরাডো থেকে মেইন রাজ্য পর্যন্ত প্রসার ঘটাবে এই ঝড়। এ কারণে ১৪টি রাজ্যে জারি করা হয়েছে সতর্কতা, বাড়ছে সড়ক দুর্ঘটনা। পরিস্থিতি মোকাবেলায় নিউ ইয়র্ক, পেনসিলভানিয়া, কানেকটিকাট ও মেরিল্যান্ডে বন্ধ রাখা হয়েছে করোনা ভাইরাসের নমুনা পরীক্ষা কেন্দ্র। কোথাও কোথাও ২ ফুট পর্যন্ত বরফের আস্তরণ পড়েছে। স্থগিত রাখা হয়েছে কয়েকশো ফ্লাইট এবং রেল যোগাযোগ। এ নিয়ে আরও বিস্তারিত তথ্য জানবো আমাদের সহকর্মী আজিমউদ্দিন অভির কাছ থেকে। অভিক, কি অবস্থা দেখছেন নিউ ইয়র্ক সহ আশপাশের শহরগুলোতে? জনজীবনে কতটা প্রভাব পড়েছে? সৌমিত্র, যুক্তরাষ্ট্রের সময় গতকালকে দুপুর ৩টা থেকে পুরো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সহ বিভিন্ন কয়েকটি অঙ্গরাজ্যে অনেক তুষারপাতের কবলে, বিশেষ করে বাংলাদেশিরা সহ মার্কিনিরা বাসা থেকে বের হতে পারছেন না। গত রাত, সারা রাত এবং আজকের দিন সকাল পর্যন্ত আমরা সেই তুষারপাত দেখতে পেয়েছি এবং বিভিন্ন রাস্তার উপরে সেটি জ্যাম হয়ে আছে। গাড়ি নিয়ে মানুষ অনেকে বের হতে পারছেন না, অনেকে কাজে কর্মে যেতে পারছেন না। সরকারি অনেকে যারা জব করে থাকেন তারাও কাজে কর্মে যাওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, আমরা সেটি দেখতে পেয়েছি। ক্ষেত্রে অনেকে বাসা থেকে বের হচ্ছেন না। বিশেষ করে আপনারা জানেন, যুক্তরাষ্ট্রে একদিক থেকে করোনার প্রভাব, দ্বিতীয়ত তুষারপাত নিয়ে আসলে বাংলাদেশের মধ্যে আমরা যেটি দেখতে পেয়েছি, মানুষ একইতে অনেক কাজকর্ম থাকার সমস্যার মধ্যে রয়েছেন। দ্বিতীয়ত তারা অনেকে ডেইলি বেসিসে কাজ করে থাকেন, কনস্ট্রাকশন জব করে থাকেন। এই সমস্যার কারণে অনেকে কাজে যেতে পারেন না, সেটি আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে এই মুহূর্তে পরিস্থিতিটা আসলে তেমন একটা ভালো নয়, কারণ তুষারপাতের জন্য মানুষ বাসা থেকে বের না হতে পারার কারণে, অনেকে কাজকর্মে যেতে না পারার কারণে বাসার মধ্যে এক পর্যায়ে ঘরবন্দি হয়ে আছেন। পটে অভি, কি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে? এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে যেহেতু খুবই ভয়াবহ অবস্থা, বাসা থেকে কাউকে জরুরি প্রয়োজন ছাড়া বাসা থেকে কাউকে বের না হওয়ার নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে আসলে করোনা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যেটি আমরা দেখতে পেয়েছি, আসলে মানুষ কাজে কর্মে যাচ্ছেন না, বাসাতেই, বিশেষ করে যারা জব হারিয়ে ফেলছেন বাসার মধ্যে রয়েছেন এবং তুষারপাতের কারণে যাতে মানুষ সমস্যায় না পড়ে, যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেই ক্ষেত্রে। কারণ জানেন আপনারা, তুষারপাতের কারণে হাঁটা চলাফেরা করতে অনেক সমস্যা হচ্ছে। বিশেষ করে যেসব বাসাগুলো রয়েছে অনেক মালিকানাধীন, তারা আমরা যেটি দেখতে পেয়েছি, তারা বাসার সামনে সরকারি পরিষ্কার করতে হয়, না হলে হয়তো মানুষ সেক্ষেত্রে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটুকু থেকে যায়। সেক্ষেত্রে সরকার বাসা থেকে বের না হওয়ার জন্য বিশেষভাবে সেটি হচ্ছে। সৌমিত্র, কতদিন পর্যন্ত থাকতে পারে এই তুষার ঝড়, কি বলছে মার্কিন আবহাওয়া বিভাগ? গতকালকে আমি যে কথাটা বলেছি একটু আগে, যে গতকালকে সকাল পর্যন্ত আমরা সেটি তুষারপাত দেখতে পেয়েছি। যদিও এই মুহূর্তে তুষার প্রায় 1 ফিট পর্যন্ত, প্রায় 12 ইঞ্চি রাস্তায় যে আছে সেটি এখন পরিষ্কার, আস্তে আস্তে সেটি পরিষ্কার করা হবে। যদিও রাস্তার মধ্যে যেটি অনেকগুলো পরিষ্কার করা হয়েছে, ইতিমধ্যে আমরা সেটিও দেখতে পেয়েছি। অনেক বাসার পরিষ্কার করতে, যারা নিজ নিজ বাসার সামনে, সেটি সরকারিভাবে বলা হচ্ছে, যারা বাসা রয়েছেন সামনে পরিষ্কার করে দেওয়ার জন্য চলাচল করতে কোনো অসুবিধা না হয়। যাক অভি, সাবধানে থাকবেন। ধন্যবাদ আপনাকে।